নৌকা কি এইভাবে চালায়? স্যার এইভাবে। হ্যাঁ স্যার স্যার নিচে মাটি পর্যন্ত লাগায়া ডালকটা স্যার আর স্যার ঘুরে দেন সাইডে ঘুরবে ওই তো এদিক। স্যার আপনি একটা গান লাগাই দিন। না গান লাগাই দিমু না? হ্যাঁ স্যার ওই যে ওরে নীল দরিয়া আছে না? ওরে নীল দরিয়া আমায় দে দে সারিয়া বুন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া ওরে আমি দেশান্তরি দেশে বিদেশে ভিড়াই করি রে বেলি ঘাটে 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 বন্ধরে বন্ধ আমার মনের রঙর তুইরা এইটা কি আমি কত না গেছি চলিয়া কান্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দি রইয়া রইয়া ওরে নীল দরিয়া। আমি একটা ফোন নিতে চাইছি সবাই থাকতো অনেক সহজ স্যার অনেক মজা কি এই যে কত
স্যার ফুল অনেক সুন্দর কালার গুলো স্যার কমেন না বিজ্ঞানাগারে নিয়ে যাও স্যার একটু সামনে নেন এই যে ফুল পাইছি এই যে একটা ফুল পাইছি স্যার ওই যে স্যার ফুটে রয়েছে স্যার ছবিটা তুলে দিন এই হাসতে করবা আর যায় না নৌকা স্যার ওই যে স্যার আপনার ওই সাইডে স্যার আমি আসি ওখানে না পুরো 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 স্যার ওই যে স্যার আপনার হাতের ওই সাইডে আপনার হাতের পাশে ওই যে স্যার এটা জি স্যার এটা? স্যার ওই যে নিচেটা এটা হ্যাঁ আইটু ওই ফুলগুলা ওই ফুলটা একদম ফুটেছিল সুন্দর অনেক শক্ত রে আশা স্যার ওই যে ওই ফুলটা স্যার দেন না জানে বাইতে না থই দিলে না করে এটা স্যার স্যার ওই যে আপনার হাতের পাশে স্যার এটা না স্যার ওটা ওটা বাঁকা সাইডে পিছনে যাবেন না মুড়ি এখানে একটা দুইটা না সমস্যা ওই বই যেমন যা স্যার সাদা নৌকা দিয়ে যাইব দুইটা যাইব স্যার দুইটা যাইব ঠিক আছে এই আসেন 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 50 টাকা 50 টাকা ওইটার বেশি নাও নে এখন না স্যার আইটা দেন স্যার ওই যে ওইটা দেন এটা হন্ডা দে স্যার ওই যে এই বইটা দিয়ে টান দেন স্যার যে বইটা স্যার ওই ফুলটা স্যার টান দেন না আমার স্যার দেন স্যার দুইটা আছে আরেকটা আমার দেন আর একটু আরেক দেন যাইস নে না স্যার ও স্যার কি কি হলো রে আমি ওটাই বাবা আমি ওটাই বলছি স্যার আসতে স্যার পানি আনছি আচ্ছা রে সইব দেখি তোমরা কে কে বেশি পারে হ্যাঁ এই আর মিশান এই সংঘর্ষ হইব তাড়াতাড়ি ওই ফুলটা ছিড়ে নিয়ে আয় ফুলটা ছিড়ে নিয়ে স্যার 8 মিনিটের ভিডিও স্যার সব করছি ভাবছিলাম আমি স্যারের মতো ব্লগ করব কিন্তু আমার ফোনটাই নষ্ট হয়ে গেছে আমার কাছে চাইছিলাম আমার ঠিকই স্যার স্যার দুইটা বইটা স্যার যাবো না আচ্ছা দে না ভাই ফুলটা দড়ি খারাপ দড়ি এটা দড়লি পরে আর আমার ছুঁয়ে দিতে স্যার ওরা গান গাইতেছে আমরাও গান গাই স্যার কি গান গাইবেন স্যার গান ঘাটে মাঝি নাও বসাইতে পয়সা লাগে না আরে ও আমি ঘাটে দৌড়াদৌড়ি নাই সখী রে মা আসছে
ঘুরো। বাতাস লেগে যায় না এইদিকে, তোরা বাতাস আটকে গেছে। আপনাকে দেখতে হবে। টানলে কামড়ছে না। না দিস না। মুখ তো নাই পানি দিয়া পাগলে পাইছে মুখের মধ্যে ফুটে উঠতে পারে। স্যার আপনি কি এখান থেকে না স্যার কাইটা নিয়ে? হ্যাঁ স্যার। স্যার স্যার ভিডিও থেকে না কাইটা নিয়ে স্যার সুন্দর করে তুলছি। স্যার আমরা গেছি গা। নাই জবরদস্তি যা তাড়াতাড়ি রে। স্যার জিন্দাবাদ। স্যার এইদিকে বই থাকেন। ওই দুজনে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু স্যার কেন আর করুন না অনেকখানি। ও কি সাংঘাতিক, নৌকা চালানো বড় কঠিন, পারি না। ও টায়ার্ড হয়ে গেছি গা। নির্দিষ্ট পয়েন্টে যায় না, নৌকা খালি ঘুরে। তারপরে এই ঘাটে আসছি অনেক কষ্ট করে, কারণ একটা দায়িত্ব ছিল এই শিক্ষার্থীদের নৌকায় চড়ানো, দায়িত্ব পালন করছি। ভাই ইন্দে গ্রুপ ঘুরে আদি। হ্যাঁ বেড়া যাইব শেষ। Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency. A message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see. I will outwork you, turn you to an enemy. Hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe, I've been cooking up hits, I'ma leave a legacy. You'll be looking small when you're standing right next to me. I'm 5'10", bitch, but I'm 10 feet next to me. 'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yeah, I'ma do it my way. কোনোদিন না পাইলে অসুবিধা নাই, নিজেরা নৌকা চাইলেই পাওয়া যায়, তবে একটু ঘুরে এই ঘোরাঘুরি করে, কিন্তু শখ মিটছে এটা ঠিক, আর পাইব না নৌকা। ওহ, অনেক পরিশ্রমের কাজ এই নৌকা চালানো, কারণ যার অভিজ্ঞতা নাই সে তার নৌকা খালি ঘুরে। তো একটা ইনফরমেশন জানিয়ে রাখি, এখানে 150 টাকা নেয় 5 জন, নিজেরা চালাইতে হয় 150 টাকা। এই নৌকায় ভ্রমণ করা যায় আধা ঘন্টা সময়। আর আপনারা যদি মাঝি নিতে চান তাহলে মাঝির জন্য অতিরিক্ত 100 টাকা পে করতে হয়। আমি গেমে একাকার হয়ে গেছি। এই যে শিক্ষার্থীদের নিয়ে আমি নৌকা ভ্রমণ করেছি, একটা চরম অভিজ্ঞতা হয়েছে। তো শখ করে কখনো নৌকা চালাইতে যাবেন না, কারণ এটা সহজ না। আসলে দেখতে যেমন সহজ মনে হয়, বাস্তবটা খুব কঠিন, রূঢ়। আমার এক হাত একেবারে ব্যথা হয়ে গেছে, মানে আমি আর দম ছাড়তে পারছি না এমন অবস্থা। তো যারা চললা, কেমন লাগলো তোমাদের? আমাদের অনেক ভালো লেগেছে, ভাই অনেক এনজয়মেন্ট হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখে মজা পাইছি। তো চড়তে চাও না? বাসা থেকে মানা করে দিচ্ছে। আর যাদের মানা আছে, বারণ আছে, না চড়াই ভালো, কারণ
ওয়াও, আলমগীর স্যার গান পরিবেশন করছে।